আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আমি আসলে ঘুমাচ্ছিলাম, হুট করে ফোন আসলো যে আমার একটা পার্সেল আসছে, এই জন্য আমি নিচে গেছিলাম তাড়াহুড়ো জন্য, একটু বিধ্বস্ত লাগতেছে। যাই হোক, সো পার্সেলটা নিয়ে আসছি এবং চলেন আনবক্স করি যে কী আছে পার্সেলে, আমরা দেখি। সো আমি সিজন নিয়ে নিলাম, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আমি কাটা শুরু করে দিছি। সো দেখতেই পাচ্ছেন কাটতেছি, অ্যান্ড স্বাভাবিক যেহেতু ভিডিও করতেছি, ডেফিনেটলি একটু সারপ্রাইজ। সো আমি কেটে ফেললাম এবং বের করে ফেললাম, এটা একটা জাস্ট ফোন না। সো আমি ফোনের ব্যাক সাইডে আপনার স্টিকার মার্ক করা থাকে যে আপনি কীভাবে আনবক্স করবেন। আমি অলরেডি আনবক্স করা শুরু করছি এবং দেখতেছি জাস্ট আসলে ডেফিনেটলি ইটস এ রিয়েলি গুড, অ্যান্ড আমি জাস্ট ওপেন করতেছি অ্যান্ড ওয়াও, আলহামদুলিল্লাহ ইটস এ 15 Pro Max অ্যান্ড খুবই সুন্দর। এবং থাকে না যে এটা ন্যাচারাল কালার, এবং এর সাথে জাস্ট একটা C2C চার্জার দিছে, জাস্ট কেবল। আর আপনাকে অ্যাডাপ্টারটা কিনে নিতে হবে। আর একটা জিনিস গুড থিং করছে, সেটা হচ্ছে C2C করছে, যেটা আসলে রিয়েলি গুড। আর যেহেতু কালারটা ন্যাচারাল, এটা আসলে নিউ এডিশন। ফার্স্ট আমি আমার বেস্ট ফোনটা আগে ওপেন করব, দেন নিউটা। স্টিল নোকিয়া সাউন্ড বেস্ট। সো ফাইনালি আমি বিসমিল্লাহ বলে টার্ন অন করে দিলাম, দেখতেই পাচ্ছেন ফোন অলরেডি অন হয়ে গেছে অ্যান্ড ফোন প্রপারলি ওপেন হবে, দেন ফোন সেট আপ হবে। সো অলরেডি ফোন ওপেন হয়ে গেছে, হ্যালো করলো। সো ওকে, এই ছিল আর কি। আলহামদুলিল্লাহ, ফাইনালি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আল্লাহর কাছে শুক্রিয়া, সর্বাবস্থায় শুকর আলহামদুলিল্লাহ। So today, আসলে আমি একটু সারপ্রাইজ। Basically, the last year, this day, I came in this country, and today I just completed my 1 year in this country. So this journey was not really smooth. All time I just missing my home and I just missing my mom. Cause আমার আব্বু নাই, সো আমি অলওয়েজ আম্মুকে, আমার ফ্যামিলিকে সবসময় বেশি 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 মিস করছি এবং স্টিল করতেছি। সো আরেকটা জিনিস যেটা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে অ্যাবাউট ফোন, সো আমার কাছে, আমি যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখছি, দ্যাট মিনস আমি যে সময় জন্মগ্রহণ করছি তখন বাংলাদেশে ইন্টারনেটই ছিল না, তো আমার কাছে স্টিল এই ফোন ফেভারেট, সুপার ফেভারেট। দ্যাটস ওয়াই আমি ক্যারি করতেছি। এটা আমার কোনো কাজেই লাগে না, কিন্তু আমি ফোনটাকে অনেক যত্ন সহকারে ভালোবেসে আমি রেখে দিচ্ছি। অন দ্য আদার হ্যান্ড, আমার হাতে বর্তমানে সবচাইতে দামি ফোন যেটা কিনা আপডেট 15 Pro Max, যেটা বাংলাদেশি টাকা 2 লাখ টাকার উপরে, এটা আমার হাতে। কিন্তু দুইটার মধ্যে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে উইচ ইজ দ্য বেস্ট অ্যাজ এ সোসাইটি বা সোসাইটি যে একটা থাকে না যে আপনার একটা কালচার তৈরি করে দিচ্ছে, সেই দিক থেকে সবাই বলবে যে আইফোন ইজ দ্য বেস্ট, কিন্তু অ্যাজ এ কমফোর্ট আমি এটাকেই বেশি প্রেফার করবো এবং এটা স্টিল আমার কাছে অনেক ফেভারিট। সো সব কিছুর জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর থাকে না যে আমি আমার যত ভিডিওস আমি করি জাস্ট ফর দ্য কিপ মেমোরিসের জন্য, নাথিং ইন্টেনশন, থাকে না নাথিং শো অফ, এরকম কিছুই না। সো আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন ভালো রাখে, আলহামদুলিল্লাহ। এবং আমিও দোয়া করবো সবার জন্য, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সবার লাইফে সাদাকা বারাকা বেশি বেশি বাড়াই দিক। আমিন। আল্লাহ হাফেজ।